যদি পারো বটগাছ হয়েও, তোমার ভালোবাসার অক্সিজেন স্নেহের ছায়া দিয়ে জড়িয়ে রেখো, বাঁচিয়ে রেখো আমার প্রত্যেকটি বন্ধুকে। যদি পারো সূর্য হয়েও, জীবনের উৎস হয়েও, আলো করো এই ভুবনকে, তোমার তেজে পুড়িয়ে ফেলো সকল বিদ্বেষ, সকল অহংকারকে। যদি পারো সমুদ্র হয়েও, বর্ণ শ্রেণী আকার ভুলে সকলকে সমানভাবে তোমার বিশাল বুকে আশ্রয় দিও। যদি পারো পাহাড় হয়েও, তোমার রূপে মোহিত করো আমার দেশে, ভালোবেসে শীত গ্রীষ্ম বর্ষা এনো। যদি পারো নদী হয়েও, বাধা বিঘ্ন পেরিয়ে সকল তোমার গতিতেই ধাবিত হয়েও, চাষির বুকে সুখের কারণ হয়েও। যদি পারো নীল আকাশ হয়েও, নির্মল বাতাস হয়েও, সবুজ হয়েও, শস্য শ্যামল হয়েও, সকলের জন্য সমব্যথিত হয়েও, আমার বুকে প্রেম হয়েও।